নাকি বছরে কি 2 বার দিব নাকি 3 বার দিব প্রিপেয়ার ভ্যাকসিনটা? আমি যেটা বললাম 1 বছর পর্যন্ত এটার মেয়াদ কার্যকরী থাকে। আমরা সতর্কতার জন্য 7 মাস বা 8 মাস পরে দিই, ওইভাবেই দিবেন। যেহেতু আমাদের অনেকগুলো গোট, তো আলাদা আলাদা করে ওই দেখা গেলো 10টা বাচ্চা হয়েছে, এগুলো 4 মাস হয়েছে, ওইটা ওই 10টা দেওয়া পসিবল না, পসিবল না। আমরা সাধারণত আমাদের ওই শিডিউল অনুযায়ী, যেহেতু আমরা আমাদের খামারটাকে খুব স্ট্রিক্টলি বায়োসিকিউরিটিটা মেনটেন করে রাখছি, নতুন ছাগল এখানে ঢুকাইলে কোয়ারেন্টাইন করে সব ধরনের প্রসিডিউর মেনটেন করে ঢুকাই, সেহেতু আমরা ওই নতুন বাচ্চা হলে ওই সাথে সাথে 4 মাস হয়ে গেল সাথে সাথে যে ভ্যাকসিন দেবো ওইভাবে দেই না, কারণ ওইভাবে দেওয়া আসলে সম্ভব না। কারণ একটা ভাইলে আপনার 100টা ছাগলকে দেওয়ার মতো ভ্যাকসিন থাকে। আপনি 10টা বাচ্চার জন্য একটা ভাইল নষ্ট করলে বাকি ওষুধটা নষ্ট হইলো, ফেলে দেওয়া লাগবে। তো যেটা আমরা করি যে আমাদের যখন শিডিউল অনুযায়ী ভ্যাকসিন করার সময় হয়, তখন আমাদের ভ্যাকসিন করার উপযোগী বয়স যেই ছাগলগুলোর হয়েছে, যেই বাচ্চাগুলোর হয়েছে, সেগুলোর থেকে পূর্ণবয়স্ক ছাগল যতগুলো আছে সবগুলোকে একসাথে ভ্যাকসিন দিয়ে দিই। একসাথে তাহলে তার ঝামেলা থাকলো না, তাহলে কাকে দিলাম না এটা ঝামেলা তখন পড়তে হয় না। এখন ছাগলকে ভ্যাকসিনটা কত মিলি করে দিতে হবে? 1 ml করে। 1 ml। এটা ভ্যাকসিন গানে দিলে সবথেকে বেশি ভালো হয়। ভ্যাকসিন গানে দিলে এটা সবচেয়ে নিরাপদ, কারণ আপনি সঠিকভাবে প্রয়োগটা করতে পারলেন, তাপমাত্রাটাও মেনটেন করতে পারেন। কারণ আপনি হাত দিয়ে যখন ভ্যাকসিনটা দিবেন বারবার মাপতে হবে। আপনি পোষ করছেন, ছাগলটা একটু নড়ে গেল, ওষুধ হয়তো বাইরে পড়ে গেছে, আর নইলে প্রয়োজন মানে একটু বেশি চলে গেছে বা কম আসছে। আবার যে হাতের তাপমাত্রাটা, এই তাপমাত্রার কারণে ভ্যাকসিনের যে জার্মটা সেটাও কিন্তু মরে যায়। সেক্ষেত্রে ভ্যাকসিন গান দিয়ে ভ্যাকসিন প্রয়োগ করাটাই সবচেয়ে বেটার।